হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে একটি এমার্জেন্সি অ্যালার্টের আপডেট নিয়ে চলে এসেছি আমি আপনাদের সঙ্গে। ইতিমধ্যে অলরেডি 100-র মধ্যে 99% ফোনেই কিন্তু আপনারা এরকম একটি মেসেজ অলরেডি দেখতে পাচ্ছেন, এবং যারা এখনও দেখতে পাননি তারা খুব শীঘ্রই দেখতে পাবেন। এরকম একটা মেসেজ আপনাদের ফোনে আসবে এবং ফোনটা অনেকক্ষণ ধরে কিন্তু একটি অ্যালার্ম বাজবে এবং ফোনটা ভাইব্রেট করবে। তো আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের হোম স্ক্রিনে, আমার মোবাইলের হোম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা এমার্জেন্সি অ্যালার্টের পারপাস আপনাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু এই টেস্টিংটা করা হচ্ছে। এটা একটা এক্সট্রিম টেস্টিং করা হচ্ছে। এখানে বলা হচ্ছে স্যাম্পল টেস্টিং মেসেজ এবং থ্রুথ কল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ দ্য টেলিকমিউনিকেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইগনোর দিস মেসেজ। ঠিক আছে, মেসেজটিকে অলরেডি ইগনোর করতে বলছে। এখানে কোনো এমার্জেন্সি কোনো তথ্য নাই। এখানে মেসেজটা পাঠার এটাই একটা বিষয় যে কোনো কারণে ভারতের মধ্যে কোনো যদি ইমার্জেন্সি দুর্যোগের সম্মুখীন হতে হয় তাহলে কিন্তু আপনাদের এইরকম একটি মেসেজ আপনাদের ফোনে শো হবে এবং ভাইব্রেট করবে এবং আপনারা তাতে অ্যালার্ট হয়ে যেতে পারবেন যে হ্যাঁ, ইতিমধ্যে এই টাইমের মধ্যে কিন্তু একটা সমস্যা বা দুর্ঘটনা হতে চলেছে। তাই জন্য আপনাদেরকে আপডেট করে দেওয়া হবে অলরেডি হওয়ার আগেই। যেমন প্রাকৃতিক দুর্যোগের কারণে যেমন অলরেডি অনেক ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি, বজ্রপাত ইত্যাদি আপনাদের হতে থাকে, এবং সেগুলো কিন্তু অনেকেই নিউজ চ্যানেল আমরা ফলো করি না, এবং আমরা অনেক নিউজের যেগুলো আছে আপনার পেপার নিউজ আছে অলরেডি, এসবগুলো কিন্তু আপনারা অনেকেই ফলো করি না। মোবাইল নিয়ে কিন্তু আমরা ব্যস্ততা হয়ে পড়ে থাকি। তো আপনারা ফোন অনেকের কাছে থাকে, তাই ফোনের মাধ্যমে এই যে একটা ডিজিটালাইজ করা হয়েছে যেন আমরা ভারতের মধ্যে কোনো যদি সমস্যার সম্মুখীন হয় তাহলে কিন্তু আপনার যে এলাকার মধ্যে হবে সেই এলাকার মানুষগুলোকে যেন কমসে কম আপনারা অ্যালার্ট করতে পারে ভারত সরকার থেকে, সেই জন্য এটা করা হয়েছে। তো এটা কোনো টেনশনের কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু আমাদের সাধারণ মানুষের স্বার্থেই করা হয়েছে এবং এটা কিন্তু খুব একটা ভালো দিক। ঠিক আছে, তো এটা অনেকে অনেক রকম ভাবছে যে কি ফোন হয়তো হ্যাক হয়ে গেছে বা ফোনের হয়তো কোনো ডেটা চুরি হচ্ছে বা কোনো অনেকেই অনেক কিছু। তো এটা ভয়ের কোনো কারণ নাই, আপনারা নিঃসন্দেহে থাকতে পারেন। এটা আপনার ভারত সরকার থেকেই কিন্তু টেস্টিংটা করা হচ্ছে। এটা এমার্জেন্সি পারপাসের জন্য এবং আপনাদের পাবলিক সেফটির জন্যই কিন্তু করা হচ্ছে। ঠিক আছে, তো এটা টেস্টিংটা করা হচ্ছে। এটা কিন্তু টেস্টিংটা করা হচ্ছে ন্যাশনাল ডিসাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। ঠিক আছে, এটা কিন্তু ডিপার্টমেন্ট থেকে করা হচ্ছে। তো সমস্যার কোনো কারণ নাই। চলুন, আপনাদের এই ছোট্ট আপডেটটি কেমন লেগেছে, ভালো লাগলে কিন্তু আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কার কার ফোনে এসছে অলরেডি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ফোনে এসে থাকে আর কার ফোনে আসেনি তারাও কমেন্ট করে জানান যে কার ফোনে আসেনি, তাহলে অন্তত একটা আপডেট তো পাওয়া যাবে যে কতগুলো ফোনের মাধ্যমে আপনারা এই মেসেজগুলো পেয়েছেন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট